এই ব্যস্ত যান্ত্রিক শহরে রাতের বেলায় আশ্রয় নিয়েছেন হাজার হাজার পাখি ছোট্ট একটি গাছে। আমি গ্রামের বাড়িতে বাসে করে বাড়ি যাচ্ছিলাম। মাঝপথে যাত্রা বিরতিতে একটা রেস্টুরেন্টে থেমেছিলাম। যারা উত্তরবঙ্গে আছি আমরা, বা উত্তরবঙ্গে যাদের বাড়ি, তারা প্রায় এখানেই যাত্রা বিরতি পাই। সেটা হচ্ছে ফুড ভিলেজ রেস্টুরেন্টে। তো ফুড ভিলেজের পাশেই হচ্ছে ছোট্ট এই গাছটি। এই গাছে হাজার হাজার চড়ুই পাখি দেখতে পেলাম। চারিদিকে বাঁশের আওয়াজ, শব্দ দূষণ, তারপরেও এই যান্ত্রিক শহরে হাজার হাজার পাখি আশ্রয় নিয়েছে। কি অদ্ভুত তাদের জীবন।